এক্স্যাক্টলি যেভাবে আমার ফোনটা পড়ে গেল, আমার সাবস্ক্রাইবার্স ভিউজ সেম লেভেলে পড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন জাস্ট রেডি হচ্ছি। তো আজকে যেখানে যাচ্ছি, আচ্ছা আমি একটা হিন্ট দিই, আজকে যে জায়গাটায় আমরা যাচ্ছি, যে রেস্টুরেন্টে যাচ্ছি, এটা কলকাতার একটা আইকনিক রেস্টুরেন্ট, অনেক পুরনো। আর ওখানে আমাদের মহানায়ক উত্তম কুমার খেতে আসছেন। ইউ ক্যান গেস ইট, রাইট? ইউ ক্যান। দেখা যাক কি তাহলে কি হয়। যে অন্যদিন রোদ কিছু থাকে না, আজকে যত রোদ একদম শেষ নেই। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো চলো আমার সাথে যাওয়া যাক। Let's go. তো যেমন তোমাকে বলেছিলাম যে উই আর গোয়িং টু ট্রাই আইকনিক রেস্টুরেন্ট ইন পার্ক স্ট্রিট। তো আমরা চলে এসেছি পিটার ক্যাটে। তো তোমাদেরকে পুরো টুরটা দেখাবো আর দেখা যাক হাউ ইট গোজ। To add his passion for food, and this is Audrija. Let's have a good journey today. দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে দিয়েছে। আমরা একটা গ্রিলড চিকেন সিজলার অর্ডার দিয়েছি বিকজ সিজলার ইজ রিয়েলি ফেমাস ইন পিটার ক্যাট। সো লেটস ফাইন্ড আউট। আমার সাথে আজকে আছে হচ্ছে অর্ণা। হাই। ওদিকে বল হ্যালো, এদিকে আমাকে হ্যালো করছে। উই আর হোপিং টু গেট আ গুড ফুড বিকজ দিস ইজ রিয়েলি ফেমাস ফর সিজলার্স। তো উই আর ওয়েটিং ফর দ্য ফুড। আমাদেরকে একটা ভালো জায়গা দিয়ে দিয়েছে। তো যেহেতু দুজন আছি তো এইভাবে ইটস ফাইন। দেখা যাক কতক্ষণে আসে ফুড। বসে টসে জল টল তো দিয়ে গেছে ভালো করে। ওয়েটিং অ্যান্ড ওয়েটিং অ্যান্ড ওয়েটিং। আমার প্লেটের উপর আছে হচ্ছে একটা বড় পিস অফ আলু, যেটা ওরা 4খানা পিস দিয়েছে। সেকেন্ডলি এখানে ক্যাবেজ তো দেখতেই পাচ্ছ, বিনস অ্যান্ড ক্যারটস অ্যান্ড হিউজ পিস অফ চিকেন ব্রেস্ট, যেটা 2 পিস ছিল। সো ওভারঅল দেখতে গেলে দেখে তো খুব টেম্পটিং লাগছে। দেখা যাক কেমন হয়। এখন ট্রাই করার পর আমি একটা ভালো ক্যামেরা অ্যাঙ্গেল পেয়েছি। তো ফার্স্টে উইল ট্রাই দ্য চিকেন। চিকেনটা ইজ রিয়েলি ভেরি সফট জুসি। যে ক্রিমটা পরে দিয়েছে ইটস টু গুড, মানে ভালো, আমি স্যাটিসফাইড। সেকেন্ড আমরা ট্রাই করছি হচ্ছে গ্রিল পটেটো টাইপের জিনিস। তো উইল ট্রাই দিস ওয়ান ইজ দ্য বেস্ট। আমার এটা খুব ভালো লেগেছে। মানে গ্রিল পটেটো আমি আরও অনেক জায়গায় খেয়েছি, বাট দিস ইজ রিয়েলি গুড। মুখে গিয়ে জাস্ট মেল্ট হয়ে যাচ্ছে, বাট মানে চিবোতে অবধি হচ্ছে না, এতটা সফট অ্যান্ড টেস্টটাও যথেষ্ট ভালো। So we tried the grilled chicken sizzler, which is really impressive কারণ কি ওখানে sufficient amount of chicken ছিল, sufficient amount of vegetables ছিল, plus আর এক grilled potato ছিল, that was too good. আমরা এখন ডেজার্টের জন্য বসে আছি। ডেজার্টে আমরা কী দিলাম, পিটার ক্যাট স্পেশাল, যেটা বলছে কি এরকম আইসক্রিম থাকবে, ড্রাই ফ্রুটস থাকবে, নাটস থাকবে, এভরিথিং ফ্রেশ ফ্রুটস থাকবে। দেখা যাক কেমন আসে। ও আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে পিটার ক্যাট স্পেশাল। দিস ইজ ড্যাম গর্জিয়াস। আমরা এখানে হচ্ছে আমাদের চকলেট আইসক্রিম আছে, এখানে ভ্যানিলা আছে অ্যান্ড স্ট্রবেরি অ্যান্ড ফ্রুটস। তো আমি এখনও খাইনি। অ্যান্ড হিয়ার ইট গোজ দ্য ফার্স্ট বাইট। অ্যান্ড
মিক্সড টেস্ট আসছে, অ্যাকচুয়ালি মিক্সড টেস্ট আসছে। আমি এখন চকলেট আর এই ওপরের যে স্ট্রবেরি টাইপের ক্রিমটা আছে ওটার পাচ্ছি। দিয়ে পাচ্ছ যেখানে এরকম ফ্রুটস দিয়ে দিয়েছে, অনেকগুলো ফ্রুটস আছে। তো আমি একটা মিক্সড স্পুন নিয়ে নিয়েছি, যেখানে আমার চকলেট আছে, স্ট্রবেরি আছে, ভ্যানিলা আছে, এখানে কত দেখতে পাচ্ছ আমি জানি না। সো মারাত্মক খেতে লাগছে, মানে আই লাইকড ইট। বাকি কথা তোমার সাথে বাইরে গিয়ে হবে না। লেট মি এনজয় মাই ফুড। পিটারক্যাটে ট্রাই করলাম, সিজলারটা ভালো ছিল খেতে, অনেস্টলি স্পিকিং খুব ভালো ছিল খেতে। আমরা গ্রিলড চিকেন সিজলার নিয়েছিলাম, আর ওখানে আমরা পিটারক্যাট স্পেশাল ডেজার্ট নিয়েছিলাম, 3টে আইসক্রিম, যেমন অ্যাপেল ছিল, পিচ ছিল, বানানা ছিল, আমি একটা পেয়েছি বানানা, একটা স্লাইস, আর ওখানে পাইনঅ্যাপেল ছিল। তো ওভারঅল ভালো লাগলো আমাদের পুরোটা। আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে এসে গেছি, উইচ ইজ ট্রিঙ্কাস। তো দেখা যাক ওটা কেমন হয়, আমাদের ডিসঅ্যাপয়েন্ট করবে নাকি ঠিকঠাক হবে, আই ডোন্ট নো, আমি কোনোদিন ট্রাই করিনি। সো লেটস ফাইন্ড আউট। এসে গেছি ট্রিঙ্কাসে, তো আমি যাবো ভেতরে, লেটস কাম উইথ মি। সো আমরা নিয়ে নিয়েছি হচ্ছে আমাদের সিজলিং চিকেন বারবিকিউ, অ্যান্ড দিস ইজ রিয়েলি গুড। দেখতেই পেলে যে সিজলিং মানে একদম পারফেক্ট সিজলারের ভাবে মতো করে এসছে। আর এর সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে হচ্ছে এখানে ফ্রাইড নুডলস, এরকম ছোটো ছোটো স্কিউরিসি দিয়ে দিয়েছে। এটা আমরা টেস্ট করে নেব। চিকেনটা ইজ রিয়েলি ভেরি সফট অ্যান্ড জুসি, আর ঝাল আছে। বারবিকিউ সস ওভাবে আমি কিছু পেলাম না, বাট খেতে খুব টেস্টি, সিজনিংটা খুব ভালো। আর এটা চিলি সস দিয়েছে, বিকজ ওর জন্য ঝালটা বেশি লাগছে আমার। ইউ ক্যান সি চিলিজ ওভার দেয়ার, সো ঝাল আছে, এটা বেশ ঝাল। নুডলসটা আমার অ্যাভারেজ লাগলো, নুডলসটা অনেস্টলি আমার অ্যাভারেজ লাগলো। ওই ফ্রাইড নুডলস বলতে খুব ক্রিস্পি ওরকম নয়, হালকা মানে নিয়ে গেছে হালকা। ইটস গুড, মানে বোথ আর গোয়িং ওয়েল উইথ ইচ আদার, সেটাই বলবো। এইটাকে ব্যালেন্স করছে খুব ভালো করে হচ্ছে নুডলসটা। সো দিস কনসেপ্ট ইজ রিয়েলি গুড। এখন চলে এসছে আমাদের মকটেলটা, অ্যান্ড দিস দেখতেই পাচ্ছ, ইট লুকস ড্যাম গুড। হচ্ছে ওদের একটা সিগনেচার মকটেল, খেয়ে এত সুন্দর, এটা খেতে আমার কষ্ট লাগছে লিটারালি, মানে ইটস জাস্ট পারফেক্ট পিঙ্ক। অ্যান্ড এটার মধ্যে লিচি আছে, হালকা একটা লেমনের টেস্ট আছে, প্রচণ্ড রিফ্রেশিং। তা যে আমাদেরকে এখানে ম্যানেজ করেছে উনি আমাদেরকে এটা দিয়েছেন, যে হি সাজেস্টেড দ্যাট দিস ইজ কাইন্ড অফ স্পেশাল। এগুলো সত্যি আপ টু মার্ক হয় লিটারালি। স্যার, আই হ্যাভ জাস্ট টু আস্ক দ্যাট এই দোকানটা তো অনেক দিনের পুরনো দোকান, হ্যাঁ একটা নস্টালজিক ব্যাপার আছে, তো এখানে সিগনেচার ডিশ বলতে কী আছে? Our signature dish is chicken alakki, lobster tomato, devil crab, Thousand Island sauce prawn cocktail. And এখানে most popular dish and mocktail. Mocktail, you can have a cosmopolitan. Cosmopolitan is a drink which we make it in a cocktail basis
It's one of the popular drink of Trincas. It's called a Bagan bari. Yeah, I tried it. You tried it, no? How was really it? good. It was really good. Yeah, that's a very popular drink. It's a virgin drink. Basically, it's for the children. So we have a cocktail. One is the virgin form and the other is the cocktail form. According to the guests, we suggest them. It was really very good. So, আরেকবার আসার জন্য একটা রিজন রয়ে গেল। Definitely, always welcome. Later. আজকে তোমাদেরকে আমি নিয়ে গেলাম দুটো আইকনিক রেস্টুরেন্ট কলকাতার, যেটা হচ্ছে পিটারক্যাট আর ট্রিঙ্কাস। বলা হয় যে পার্ক স্ট্রিটে পিটারক্যাটের সিজলার ইজ দ্য বেস্ট ওয়ান। আই ওন্ট সে ইটস দ্য বেস্ট ওয়ান, বাট ইটস ওয়ান অফ দ্য বেস্ট অফকোর্স। ট্রাই করেছিলাম হচ্ছে চিকেন গ্রিল সিজলার, একটা চিকেন ব্রেস্ট দিয়ে দিয়েছিল যেটা তোমাদের দেখালাম, আর ব্রেস্টটা খুব জুসি আর টেন্ডার ছিল। যে সসটা ছিল মানে একটা আলাদা একটা ক্রিমিনেস ছিল ওটার মধ্যে, ঝাল ভয় বলবো না, কিন্তু সুইট অ্যান্ড সাওয়ার টাইপের একটা, ওটাকে পারফেক্টলি ব্যালেন্স করেছে হচ্ছে গ্রিল পটেটোস, মানে একটা হালকা স্পাইসি ভাব ছিল গ্রিল পটেটোসে। তো কম্বিনেশনটা না খুব ভালো, একটা ওয়েল ব্যালেন্সড ডিশ যেটাকে বলা যেতে পারে, সেটা ওখানে পারফেক্টলি ছিল। তো গ্রিলড চিকেন সিজলার অফ পিটারক্যাট ইজ ভেরি গুড। ডেজার্টের একটাই জিনিস আমার পছন্দ হয়নি, উইচ ইজ প্লেটিং। অ্যাজ এন when we are going to a 4-star or 5-star restaurant, we expect the presentation, the appearance of the dish to be good, a bit more attractive. তো এটা আমার পার্সোনাল সাজেশন যে ওটা যদি আরেকটু বেটার হতো তাহলে ভালো হতো। টেস্ট ওয়াইজ কোনো কথা হবে না, টেস্ট ওয়াইজ ওয়াজ রিয়েলি গুড। অনেকগুলো ফ্রুটসও ছিল যেমন তোমাকে বললাম, বাট প্লেটিংটা আরেকটু অ্যাট্রাকটিভ হলে বেটার হতো। অ্যান্ড লাস্টলি যেটা আমার খুব একটা নেগেটিভিটি চলে এসছে অ্যাবাউট দ্য এন্টায়ার এক্সপিরিয়েন্স, লাস্টের মুড়িটা ইজ রিয়েলি ব্যাড, মানে পুরো তেতো ছিল, খেয়ে আমার একদম ভালো লাগে। একটা ভালো মেমোরি নিয়ে আমরা বেরোচ্ছি যখন রেস্টুরেন্ট থেকে, তো আই গেস ওইটুকুনি ব্যাপারটা ভালো হতো। দে শুড অ্যাটলিস্ট ট্রাই বিফোর অফারিং, বিকজ তাহলে এই জিনিসটা হয় না। দুটো জায়গারই অ্যাম্বিয়েন্স আর স্টাফ বিহেভিয়ার খুব ভালো ছিল। পিটারক্যাটে আমাদেরকে গিয়ে স্যানিটাইজ করেছে, ফের টেম্পারেচার চেক, এভরিথিং। জাস্ট দ্য ফ্যাক্ট যে ট্রিঙ্কার্সে ওরা খুব আপন করে নেয় সব গেস্টদেরকে, অ্যান্ড পিটারক্যাটে দে জাস্ট ট্রিট ইউ অ্যাজ আ গুড গেস্ট অ্যান্ড সার্ভ ইউ এভরিথিং ওরকম। সেকেন্ড যে জায়গাটা গেছিলাম সেটা ছিল হচ্ছে ট্রিঙ্কাস, আমরা ট্রাই করেছিলাম সিজলিং বারবিকিউ চিকেন। সো ভালো ছিল খেতে। ফ্রাইড নুডলসটা ছিল, সেটা নুনটা হালকা একটু বেশি লেগেছিল। তো ফ্রাইড নুডলস ব্যালেন্স দ্য চিকেন ভেরি ওয়েল, মানে চিকেনে যে অ্যামাউন্ট অফ একটা বারবিকিউ সস রয়েছে, সল্টের টেস্ট রয়েছে, প্লাস যে সল্টটা রয়েছে ফ্রাইড নুডলসে, দুটোকে একসাথে খেলে মানে ইটস টু মাচ অফ সল্ট ইন ওয়ান গো। সো ওই জিনিসটা আই গেস একটু ঠিক করলে বেটার হয়। বাকি অল ওভার দ্য টেস্ট ওয়াজ রিয়েলি গুড। মানে যিনি আমাদেরকে সার্ভ করেছিলেন তিনি আমাদেরকে বলেছিলেন যে ওখানকার বাগান বাড়িটা নেওয়ার জন্য, যেটা একটা মকটেল। সত্যি বলবো আমি, মানে প্রেজেন্টেশন ওয়াইজ, টেস্ট ওয়াইজ এভরিথিং ওয়াজ রিয়েলি গুড। আবার নিয়ে আমি কিছু কম্পেয়ারে যাচ্ছি না, বিকজ বোথ অফ দেম আর ইউনিক ইন দেয়ার ওন ওয়েজ। বিকজ প্রতিটা রেস্টুরেন্টের পার্ক স্ট্রিট বলো বা সারা কলকাতা আর ইন দ্য এন্টায়ার ওয়ার্ল্ড, প্রতিটা রেস্টুরেন্টেরই কিছু না কিছু ইউনিকনেস আছে। So that is why we go to every restaurant and just find that unique thing, and তোমাদের সামনে আমি সেটাকে তুলে ধরি যাতে তোমরাও গিয়ে সেই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করতে পারো। So that's for today. Don't forget to like, share and subscribe my channel, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। Thank you.